আমাদের এই সবুজ পৃথিবীটার বুকের কোনো এক প্রান্তে ছিল এক পাহাড়। আধার মানিকের বন চিরে টুয়াই যেখান থেকে বেরিয়ে এসেছে, বন যেখানে পাতলা হয়ে এসেছে, ঠিক সেইখানটিতেই টুয়াই নদীর ধারে ছোট্ট এক গ্রাম, নাম তার বনতুলি। আমাদের কাহিনী শুরু হলো এই বনতুলি গ্রাম থেকেই। छोड़ा দুপে ঘোড়া না, দাঁড়া রে বাপ, দাঁড়া। কাঁধে তুলে পোটলা পটলি, কোথা ছুটলি বল দেখিনি তোরা? ও দাদা ভাই, এ যে দেখি পণ্ডিত মশাই। সাত সকালে দুধ দাঁড়িয়ে ছুটছ কোথায়? জাদুরা ছুটছ কোথায়? আমরা যাচ্ছি ভিন দেশেতে বেড়াতে, দেখবো বলে নতুন নতুন মানুষজন, কত রকম পশু পাখি কীট পতঙ্গ দেখবো কত নদী নালা সমুদ্র বন। লেখাপড়া সেটা কখনো শেখা হবে? লেখাপড়া বাদ দিয়ে হেতা হোতা ঘুরে বেড়িয়ে আখেরে যে পস্তাবে। ও পণ্ডিত মশাই, পায়ে পড়ছি তোমার, লেখাপড়ার কথা তুলো না। বইয়ের পাতার গুলিগুজি হিজিবিজি, বাপ রে বাপ, না পড়তে বসতে বলো না। যা ইচ্ছে তাই যদি করবি, তবে আখেরে কেঁদে মরবি। ও পণ্ডিত মশাই, একটা কথা বলবো? বলবি? চট করে যা বলবার বলে ফেল, আমি এখন পাঠশালাতে চলবো। বইয়ের মধ্যে আছে বিদ্যে নানা নাতি বুকি, অয় অজগর আয় আনারস করে লাপটা কি, ও সব করে লাপটা কি, ও সব করে লাপটা কি। পাঠশালা আর কালি কলম সিলেট কাগজ খাতা বই, খোকা খুকুর সময় করে হাসি গানের সময় কই, খুশির খেলার সময় কই, খুশির খেলার সময় কই। বইয়ের ছবির আম আনারস যতই চুষতে থাকো, মিষ্টি ফলের মধুর আস্বাদ বইয়ে পাবে না কো দাদু, বইয়ে পাবে না কো দাদু, বইয়ে পাবে না কো। বইয়ের বাক্তা তাকিয়ে থাকে, হলুম হুলুম করে না, ছবির গাছের পাতাগুলো হাওয়ায় নাড়ে চড়ে না, ঝিঝির তীর তীর নাড়ে না, ঝিঝির তীর তীর নাড়ে না।
কিছুই শিখতে পারি, অনেক কিছুই শিখতে পারি, অনেক কিছুই শিখতে পারি, অনেক কিছুই শিখতে পারি। পিট্টু আর ছোট্টুর পথ চলা শুরু হলো। তেকুট পাহাড় ডিঙিয়ে, কত নদী নালা পেরিয়ে, সুদূর পানে চলে যাওয়া আঁকা বাঁকা মিঠো পথের ধুলো উড়িয়ে হেঁটে হেঁটে অবশেষে তারা এসে পৌঁছলো নতুন এক দেশের সীমানায়। তখন সবেমাত্র সূর্যি ঠাকুর পশ্চিম দিগন্তের ধুমকুট পাহাড়ের ওপাশে ঝাঁপ দিয়েছেন গোধূলির লাল ধুলোর আড়ালে। দিগন্ত রক্তরাঙা হয়ে উঠেছে। সারা দিন পথ ভেঙে হেঁটে চলার পালা এখন শেষ। শ্রান্ত ক্লান্ত দুভাই এসে দাঁড়ালো নিঝুম প্রান্তরের এক ধারে, একা দাঁড়িয়ে থাকা ছোট্ট একটি কুঁড়ে ঘরের সামনে। বুক ভরা তৃষ্ণা আর মন ভরা আশা নিয়ে। ঘরে কে আছে কে জানে? ডাক দিলে বাইরে কি বেরোবে? ডেকে তো দেখি, তারপর যা আছে ভাগ্যে সেটাই ঘটে যাবে। কে আছো ঘরে? খুলবে একবার দোর। কে রে, কে ডাকে সন্ধে বেলায়, অসময়ে এই কুবেলায়? দেখছিস না শেষ হতে চলল দিনের শেষ প্রহর। খোলো দোর মাগো, বেরিয়ে দেখো পথিক আমরা, ভিন দেশেতে থাকি। এসেছি অনেক লম্বা পথ হেঁটে, এই শেষ বেলাতে বুক ফাটছে তৃষ্ণাতে। ও তাই বুঝি এত ডাকা ডাকি? থামো দেখি, দোর খুলি দেখি। ও মা, এ কি? এ যে দেখি চাঁদের কণা, ছোট্ট দুটো চুনি পান্না, খোকন সোনা। বস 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 দেখি মোর ঘরের আঙিনায়। বুড়িমা, জল দেবে একটু? তেষ্টাতে বুক ফেটে যায়। বস হেথা বস, আনছি জল। দাদা গো, দেহে যে আর পাচ্ছি না বল, মনে হচ্ছে মরুভূমি হয়ে গেছে বুকের তল। এই দেখ, এই এনেছি বুক জুড়ানোর শীতল জল গেলাস ভরে। ভরা কলসি আছে ঘরে, খা দেখি প্রাণ ভরে। আহ, তোমার দেওয়া শীতল জল পান করে প্রাণ আমাদের ফিরল যেন ধরে। বুড়িমা, এবার তবে যাই। ও মা, এ কি অলক্ষণে কথা ভাই? সাজ বেলাতে কোথা যাবি? ভিন দেশি তোরা, সন্ধ্যা বেলায় কারো ঘরে ঠাই না পাবি। এসেছিস বুড়ি মায়ের ঘর, সামনের ওই বাঁধের জলে মুখ হাত ধুয়ে একটু আরাম কর। আহা গো, মুখ দুটো তো গেছে শুকিয়ে। এসেছিস পেটে খিদে নিয়ে, গরম গরম ভাতে ভাত দিচ্ছি ফুটিয়ে। পেটটি ভরে খাবি, একটুখানি সবুর কর। সন্ধ্যাকালে পথের জলে ধুয়ে পা মুখ হাত, দুভাই ভগবানের আরাধনায় বসলো যে একসাথ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়ালো ঠিক যেন জননী। বুড়িমা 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 বুড়িমা। এমন মধুর দৃশ্য বিশ্বতে কেউ দেখতে পেল না, শুধু সাক্ষী থাকলে দূর আকাশের ওই চাঁদা মামা। বুড়িমা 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 বুড়িমা। ছোট্টু ভাই, ছোট্টু ভাই, ছোট্টু ভাই, উঠে পড়, উঠে পড়, ভোর হলো, আবার পথ চলবার সময় হয়ে গেল। বাচ্চাদের ঘুম ভাঙলো, যা মুখ ধুয়ে আয়। বুড়িমা, যাবো এবার, দাও বিদায়। ওরে আজ থেকে যা, কোথা যাবি? এত চললে দেহে কি আর স্বস্তি পাবি? পথ চলাতে ক্লান্ত তোরা, এখানে দুদিন থেকে আরাম কর। বুড়িমা গো, দেশ দেখবো বলে বেরিয়েছি ছেড়ে ঘর, অনেক কিছু দেখবার আছে বাকি, পথ এখনো রয়েছে পড়ে বিস্তর। হ্যাঁ গো, ছোট্ট তোমার কুড়ে, লোকালয় থেকে এত দূরে এমন একা একা কেন তুমি থাকো? ওরে বুক ফেটে যায় এসব কথা বলতে, বুক ফাটে গো, বলতে পারবো না কো। কেন, লোকালয়ে কোথাও তুমি থাকবার জায়গা পাওনি? লোকালয়ে আমায় থাকতে দেয় না কেউ, সবাই বলে বেড়ায় আমি নাকি ডাইনি। তুমি ডাইনি, তুমি ডাইনি? তোরা তোরা বিশ্বাস কর, আমি তা নই, আমি তা নই, ডাইনি আমি নই রে। অবলা মেয়ে মানুষ আমি, ডাইনি আমি নই। ও দাদা ভাই, চল এখান থেকে পালাই। চুপ কর ভাই, এ কথা বলতে নেই। ওরে বুড়িমা ডাইনি যদি হবে, মায়ের মতো আদর করে খিদের অন্ন দিলেন কেন তবে? কেঁদো না মাগো। তুমি তৃষ্ণায় দিলে যা, তোমার দেবান্নে দেহে পেলুম নতুন করে বা। তুমি আদর করে আশ্রয় দিলে, তুমি মা জননী, লোকে মিথ্যে তোমায় দেয় অপবাদ, বলে তোমায় ডাইনি। তোমার আপন জনেরা তারা থাকে কোথায়? আমার কেউ নেই রে কোথাও, একা আমি আছি হেথায়। 7 রাজার ধন একটি মানি ছেলে ছিল, কঠিন রোগে স্বামী পুত্তর অকালে প্রাণ গেল। তোমার ঘরদোর জমি জমা সেসবে কি হলো? লোভে পড়ে পাড়াপড়শি সেসব কেড়ে নিল। কুনিন ডেকে বন্দি করে ডাইনির অপবাদ চাপালো ঘাড়ে, মেরে ধরে তাড়িয়ে দিল। থাকার জায়গা বলতে ছোট্ট এই কুড়ে, ওরা পেট চালাই ভিক্ষে করে। 1 মুঠো চাল তাও কি কেউ সাধ করে দেয়? দেয় পাছে কুদৃষ্টি আমার
না পড়ে ওদের পরে, সেটাই তাদের ভয়। জানি আমি মরলে তাদের প্রাণ জোড়ায়। চিন্তা করো না, কেঁদো না মাগো। আমরা দু ভাই ওই লোকালয়ে যাব, ওদের রাজার কাছে গিয়ে এবার চাইবো তোমার জন্য সুবিচার। দেশের লোকের অন্ধবিশ্বাস কুসংস্কার দূর করে দেব। তোমার ডাইনি অপবাদ ঘোচাবোই ঘোচাবো। আমার আমার ডাইনি অপবাদ ঘুচে গেলে আবার নতুন করে বাঁচার আশা পাবো। গেল পিট্টু, গেল ছোট্ট, তারা নিল কঠিন ফল। বুড়ি মায়ের দুঃখ ঘুচিয়ে দেবে নতুন জীবন। কুসংস্কারের বিষ বৃক্ষ উপড়ে ফেলবে টেনে, অন্ধকারে আনবে আলো নূতন ভোরের গানে, নূতন ভোরের গানে। রাজামশাই আসছে, রাজামশাই আসছে, আসছেন জনকপুরের রাজামশাই। সাবধান, সাবধান, চুপ মেরে থাকো সবাই। এলো প্রজা মনোরঞ্জক দুঃখ শোক ভঞ্জক, এলো মহারাজা ধীরাজ, এলো গজ গমনে ধরা কাপে থর থর কম্পনে, কিবা মনোহর রাজ সাজ। মহারাজ মহারাজ। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, ঊর্ধ্ব, অধ, যার মহিমা গায় হয়ে গদ গদ। দুর্জয় দুর্বার দুঃসাহসী মহাবীর চূড়ামণি, দেশের মুকুটমণি মহারাজ ভবরঞ্জন সর্দুল সর্দার। বেশ বেশ, সকলের বসা হোক এবার। মন্ত্রী মশাই, ওখানে দাঁড়িয়ে দুটো ওরা ওরা কারা? ভিনদেশী পথিক বালকরা এসেছে ঘুরতে দেখতে আমাদের দেশ। বেশ বেশ, ভালো কথা, বেশ। অতিথিদের যত্ন নিও, অতিথি গৃহে রেখে দিও। দেখো যেন না পায় ওরা কোনো প্রকার কষ্ট অথবা কেলেশ। ধন্যবাদ মহারাজ, নমস্কার। তুলনা নেই এমন দয়ার। আপাতত অতিথি গৃহের নেই দরকার, কেননা থাকবার ব্যবস্থা আছে আমাদের নিরিবিলিতে অতি চমৎকার। কোথায় থাকছ, কোথায় খাচ্ছ? নিঃসংকোচে জানাও দেখি, কষ্ট করে। আশ্রয় আমরা পেয়ে গেছি ওই তালডাঙ্গার মাঠে, নিঃসঙ্গ এক বুড়ি মায়ের কুড়ে ঘরে। ওরে বাপরে, ওরে বাপরে, ও তো ডাইনি বুড়ি, ছুরি। ও তো হাড় মোটকে মানুষ মারে। এমন কোন সর্বনাশ নেই যা ও ঘটাতে না পারে। ওরে ওরে, আমার তোরা কেউ চড়ছে চেপে ধর। ডাইনি বুড়ির কথা বলে চমকে দিলি, পিলে আতঙ্কে বুক করছে ধরফর। ওরে, ও ছোড়া দুটো সাক্ষাৎ ডাইনি বুড়ির ছানা। দূরে থাকুক ওরা, যেন আমার পাশে ঘেসে না। মহারাজ বিচার করুন, অসহায় সে বুড়ি, ডাইনি তাকে কেমন করে বলি?
ও শুধু হয়েছে কারো কুটিল ষড়যন্ত্র আর অজ্ঞ মানুষের কুসংস্কারের বলি। গুণিন ধরমচাঁদ কোথায় গেল রে? এই তো মহারাজ, এখানেই আছি বসে। গুণিন, তুমি তো রটিয়েছিলে জানি, বুড়িটা যে ডাইনি। দেখি আমার কথা মহারাজ, এ হলো ভূত, পেরেত আর ডাইনি তত্ত্ব। এ সমস্ত এই বইয়ের দেওয়া তথ্য নানা প্রমাণ নেড়ে ঘেটে নিশ্চিন্ত হয়ে তবেই করেছি এমন পাকা কাজ। এই তো ডায়েরি লক্ষণ এই বইতে লেখা আছে স্পষ্ট করে। বইটা ওদের হাতে দাও দেখি, ওরা দেখুক। ওরে নে, এই ধর, লেখা আছে, নিজেরাই পড়, জোরে জোরে সবাইকে শুনিয়ে শুনিয়ে পড় দেখি, পড় পড়। সলাজ বদলে বইয়ের পানে তাকিয়ে ওরা থাকে, নিরক্ষরতার লজ্জা বিধল ওদের বুকে। সরল প্রাণকে বিহবল করে কুটিলতার ধাঁধা, সহজ সত্য রাখলো ঢেকে অজ্ঞানতার বাধা। অপমানে অশ্রু ঘনায় ওদের নয়ন কোণে, লেখাপড়া না শেখার আফসোস জাগলো মনে। শেষকালেতে সসংকোচে বলল একটু সবাই, মহারাজ, লিখতে পড়তে শিখিনি আমরা, কখনো কখনো মন লাগাইনি লেখাপড়ায়। আরে আরে হয়ে মূর্খ করেন তর্ক, বলেন কিনা এসব অন্ধবিশ্বাস, কুসংস্কার। আরে হয়ে দ্বিজাক্ষর করেন অস্বীকার, উচিত অক্ষর। তেরে আমল মজার ব্যাপার, মজার ব্যাপার। বেটারা ক অক্ষর গোমাংস, পেক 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 করে বেড়ায় পাক ঘাটা পাতি হংস। বেটারা ক অক্ষর গোমাংস, বেটারা পুচকে ছোড়া হঠাৎ ছাড়া জলার কোলা ব্যাং। বেটারা দিনের বেলা ফুলিয়ে গলা চেঁচায় গ্যাঙর গ্যাং। জলার কোলা ব্যাং। বেটারা ভেদ ধরে সংস্কারী, বাবা বাগিস বাক্য অকাল পক্ষ মূর্খ তবে বাক্যবিদ ধরেছে বেশ সংস্কারী। বেটাদের নেই প্রশঙ্কা, ধানি লঙ্কা ডাইনির ঘরে থাকে। এরা এরা ভক্তিতে বশ করেছে বুড়ি ডাইনিটাকে। বেটারা ডাইনি কুড়ে থাকে। বেটাদের ফপদালালি ফাঁস হয়েছে, বেটাদের ফপদালালি ফাঁস হয়েছে, বেরিয়ে গেছে আসল রূপ। বেটারা মৎস্যপনা পুচকে ছানা আসলে মহাবেকুব। ওরে থাক বেটারা চুপ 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 চুপ। মহারাজ, এক ডাইনিতে রক্ষা নেই, আবার জুটেছে তার দুটো চেলা। মহামঙ্গল ঘনাবে দেশে, অবশেষে করেন যদি হেলা ফেলা। তা কি করতে হবে আমার? একে তো মরছি মহা চিন্তায়, দেশ ভুগছে জল সমস্যায়। সেই কথাই তো বলছি মহারাজ, আসলে রয়েছে গলদ গোড়ায়। গোড়ায় গলদ? আর মানে? সব বুঝিয়ে বলছি স্পষ্ট করে, শুনে নিন নিজের কানে। দেশের যত কূপ জলাশয় আছে, জল নেই তাই, সব শুকিয়ে গেছে। বর্ষা গিয়ে এই তো সবে শরৎ এলো, সারা দেশে জলের জন্য হাহাকার শুরু হলো। জলের উৎস এক এক করে লুকিয়ে পড়লো। লুকিয়ে পড়লো কোথায়? তুমি গণনা করে বলো আমায়। যথাজ্ঞা মহারাজ, ঘুরে বলছি আমি, কেন দেশে জলের দেখা নেই কো আজ? এই গিল্লা দিল্লি দিল্লা গিল্লি দিল্লি গিল্লি কো,
গিল্লা ডিল্লি ডিল্লা গিল্লি ডিল্লি গিল্লি গো, গিল্লা ডিল্লি ডিল্লা গিল্লি ডিল্লি গিল্লি গো, ঝটপট ফটাফট ফটা ঝট হো, ঝিল্লি চিল্লি ঝিক্কি ঝিল্লি ঝিঝি লিক্কি ঝিম, ঝিল্লি চিল্লি ঝিক্কি ঝিল্লি ঝিঝি লিক্কি ঝিম, ঝিল্লি চিল্লি ঝিক্কি ঝিল্লি ঝিঝি লিক্কি ঝিম, আক্কা বাক্কা টেক্কা রেখা বিতি তিমে ডিম, ইউরেকা! সমাধান বেরিয়ে এলো, হাতে হাঁড়ি ভেঙে গেল। কি হলো? কি হলো? মহারাজ, গলদ কাছে গোড়া, সেই নির্ণয় বেরিয়ে এলো। আসল কথা খুলে বলো, ঘুরিয়ে পেঁচিয়ে কি লাভ? শুনুন তবে মহারাজ, এ হলো অভিশাপ, ওই ডাইনি বুড়ির অভিশাপ। একটা ডাইনিতেই রক্ষা নেই, এবার তো সংখ্যায় ওরা 3 গুণ। এক ডাইনি জল শুকিয়েছে দেশে, এবার যা ঘটবে অবশেষে তা হলো 3 জনেতে মন্তর পড়বে, মাটি ফাটিয়ে বের করবে অতল ছোঁয়া রসতলের ভয়ানক সেই আগুন। এখন উপায়? আছে, আছে উপায়। শুনুন বলি তাই, যদি দেশের মঙ্গল চান মহারাজ, ওই ডাইনিটাকে, হ্যাঁ হ্যাঁ, ওই ডাইনিটাকে জ্যান্ত কবর দিন তবে আজ। মিথ্যা কথা মহারাজ। নিজের প্রতিপত্তি বাড়িয়ে নিতে, আপনাকে বোকা বানাতে গুনিন দাদা চক্রান্ত জাল বুনেছে আজ। বুড়ি মায়ের জমি জমা একাই ও চাই গ্রাস করতে, ষড়যন্ত্রের জাল বিছিয়ে চাইছে তাকে প্রাণে মারতে। ও মানুষ নয়, ও নরপিশাচ। মহারাজ, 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 ওর কথাতে বসলে পরে ওই ওই ভূত প্রেত আর ডাইনি নৃত্য শুরু হবে রাজ্য জুড়ে। ডাকিন তত্ত্বপুথিতে তা স্পষ্ট লেখা আছে। এখন এখন বিচার করার ভার মহারাজের কাছে। সিপাহীরা, যা, তোরা সব ডাইনিটাকে আন ধরে। মহারাজ, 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 এই বিশ্বে কেউ ঘৃণ্য নয়, ঈশ্বরেরই সন্তান সবাই। অবিচার করলে কারো পরে বিশ্ব মাতার রোষ পড়বে ঝরে। রাজা প্রজা কারো নিস্তার নাই। একা বালক করবে বাকি, কে শোনে তার কথা? পাষাণ হৃদয়ে বোঝেনি কো তাদের মর্ম ব্যথা। রাজসভা হলো ভঙ্গ, সবাই গেল ফিরে। বিট্টু ছোট বন্দি হলো রাজার কারাগারে। জ্বালতে চেয়েছিল তারা সব মনে জ্ঞান দীপে। অন্ধবিশ্বাসের তুফান করলো নিষ্প্রদীপ, সব মন করলো নিষ্প্রদীপ, সব মন করলো নিষ্প্রদীপ। মহারাজা, দেশ মুকুটমণি, দিগ্বিজয়ী বীর চূড়ামণি, ভবরঞ্জন সরদুল সর্দার, খবরদার! শান্তিরা, বন্দীদের আনো রাজসভায়, হবে বিচার। হুকুমদার, ডাইনি আর তার 2 চালাকে আনা হোক রাজসভায়, হবে বিচার। ওই তো ওদের আনা হচ্ছে। মায়া কান্নায় চোখ দিয়ে সব জল ঝরছে। দাঁড়া দাঁড়া, ওইখানে সব দাঁড়া। দেখো, পালাতে যেন না পারে, শক্ত করো আহারা। হ্যাঁ, বলুন মন্ত্রী, কি অভিযোগ, কি দোষ এদের? ডাইনি বুড়ির মন্তরে আর কুদৃষ্টিতে জল শুকিয়েছে
দেশের সব কূপেতে। অভিযোগ এদের বিরুদ্ধে রাজ্য বিরোধী ষড়যন্ত্রের। দিন কতক আগে সে তার স্বামী পুত্রকে খেল, এখন আবার দেশের সর্বনাশ করার দিকে মতি গেল। জেলা দুটোকে জুটিয়ে এনে কি যে করছে মতলব, তবে মনে হচ্ছে খাবে দেশের যত মানুষ সব। কি ভয়ানক ব্যাপার! এদের দণ্ড দেওয়া দরকার। আইনিটাকে জ্যান্ত পোঁত হাঁটিতে, উপরে কাটা নিচে কাটা দিয়ে। কি করব ভাবছি এই চোরা দুটোকে নিয়ে। ওরে, আমায় তোরা মারবি মার, শিশু ওরা, ওদের ছেড়ে দে। বুড়িমা, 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 তোমায় ছেড়ে যাব না আমরা অন্য কোনোখানে। জল্লাদ, জয় হুকুম মহারাজ, যা যা শুরু কর ওর কাজ। জয় হুকুম মহারাজ। তীরের বেগে ছুটে গিয়ে দাঁড়ায় আড়াল করে, পিট্টু ছোট্ট বুড়িমাকে গিয়ে আঁকড়ে ধরে। জল্লাদেরা দুই ভাইকে করে টানাটানি, ছাড়াতে না পারে ওদের জল্লাদ বাহিনী। বাঁচাতে কি পারবে তাকে ছোট্ট দুটি শিশু? প্রতিপক্ষ আছে যখন ভীষণ নর পশু। থামো, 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 চুপ করে সবাই দাঁড়াও। এ কি কন্যা, তুমি কেন রাজসভাতে? যাও রাজকুমারী, ফিরে যাও, ফিরে যাও। শুনতে পেলাম দুটো ছোট্ট ছেলে আর অসহায় একটা বুড়ি, তাদের নাকি প্রাণদণ্ড দিচ্ছেন। রাজা হয়ে বজ্জাত গুনিনের অন্যায় সায় দিচ্ছেন। ছি, একজন তো মায়ের সমান নারী, আর অন্য দুজন কোমল দুটো ছোট্ট ফুলের কুঁড়ি। প্রাণে দয়া মায়া নেই নাকি? কিন্তু গুনিন যে বলল ও ভয়ানক হয়নি, তুমি বলছো কন্যা ও সাক্ষাৎ মা অনলি। মহারাজ, রাজকুমারীকে এরা মন্তরেতে বশ করেছে। দেখছেন না, কন্যার নীল নয়নে কালো ধোঁয়ার ছায়া পড়েছে। এমন কেউ কি নেই কোথাও এ অনাচারের করবে প্রতিবাদ? এমন কেউ কি নেই কোথাও যে ঘুচাবে নিরীহের লাঞ্ছনা আর মিথ্যে অপবাদ? নারীকে কষ্ট দিলে, শিশুকে কষ্ট দিলে, ঘনাবে ভাই চরম সর্বনাশ। নারী নির্যাতনের ফলে তাদের ব্যথার অশ্রু জলে লুকিয়ে আছে তোদের চরম সর্বনাশ। তোরা কথা বুঝিস না, নারী যে হলেন মা। তোরা কথা বুঝিস না, নারী যে হলেন মা। তোরা আপন স্বার্থ সিদ্ধ করিতে নারীকে মারিস আগুনে ফাঁসিতে। তোরা মহাজননীর শেষ বিচারেতে পাবি না মোটেও ক্ষমা। মাতা নারীর যে উপমা, স্নেহ নারীর তো সুষমা। মাতা নারীর যে উপমা, স্নেহ নারীর তো সুষমা।
তোরা নিজেরা আড়ালে থেকে চিনলি না নারীকে। তোরা নিজের মনের দৈন্য ঢাকিতে নিজেকে লুকাস কথার আড়ালেতে। আঘাত এনে তোরা নারীর চিত্তে বড়াসাত্য গরিমা। মিথ্যে তোদের গরিমা, বুঝিলি না সে নারীর মহিমা। মাতা নারীর যে উপমা, স্নেহ নারীরই তো সুষমা। তোরা এ কথা বুঝিস না, নারী যে হলেন মা। তোরা এ কথা বুঝিস না। এ কি, এই যে গানগুলো এসেছে, যে গানগুলো। প্রণাম ওগো গানের দাদু, এখানেই চলে এলে। দেখো না, এরা আমাদের খুন করবে, নকল বিচারের প্রহসনে ফেলে। মহারাজ, করবেন না এমন পাপ কাজ। এরা ডাইনি নয়, এরা সম্পূর্ণ নির্দোষ। রাজ্য জুড়ে এই যে জলাভাব, তার কারণ ওই ধুমকুট পাহাড়ের দেবতা পাহাড়েশ্বরের রোষ। ওই শুনছেন দূরে পাহাড় ভেঙে পড়ে, দেবতা জেগেছেন গড়ে। ওই যে আওয়াজ, এ তার অসন্তোষ। আর ডাইনি বুড়ির গল্প ফেদেছে যে গুণিন, জেনে রাখুন এর আড়ালে আছে তার ঘৃণ্য চক্রান্ত। বুড়িকে মেরে তার জমি জমা নিতে কেড়ে সে নিয়েছে এমন কাহিনী গড়ে। এসব অলিক, মিথ্যে, ভ্রান্ত। ও আচ্ছা, পাহাড়েশ্বর দেবতা বুঝি তোমাকেই ডেকে বলেছে এসব কথা? অর্ক করা বৃথা। শুনতে পাচ্ছ ওই যে দূরে পাহাড় ফেটে পড়ে? বলো গান বুড়ো, ক্রুদ্ধ কেন দেবতা? শুনুন তবে, কাল সন্ধ্যা বেলায় গিয়েছিলাম ধুমকুট পাহাড়ের একেবারে পাশে। একা হঠাৎ প্রচন্ড শব্দ আর আগুনের হলকা। শুনলাম দেবতার নির্দেশ, ক্রুদ্ধ রোষে ওই পাহাড় থেকে ভেসে আসে। মহারাজ, ধুমকুট পাহাড়ের চূড়ায় আছে এক পুরাতন মন্দির, ভেঙে চৌচির। এখন সেখানে যায় না কেউ, আর সেখানে হয় না দেবতার পূজা। কি, দেবতাকে অস্বীকার? এনো না মুখে দ্বিতীয়বার, নামবে অভিশাপ, মাথার পরে পাবে ভীষণ সাজা। গানবুড়ো, তুমিও এসব মানছো? এক অন্ধবিশ্বাস দূর করে আবার এক কুসংস্কারের জাল বুনছো? ওরে, 1000 বছর পরে দেবতা দেখেছেন ঘরে, ওই পাহাড় চূড়োর ভাঙা ঘরে। সব ছুটে চল তোরা করে ধূপকুট পাহাড়ের ধারে, গড় সায়রের বিশাল কান ধরে। বড় হয়ে করব সবাই পাহাড়েশ্বরের পূজা। নইলে দেবতা রুষ্ট হবেন, দেবেন আরুণ সাজা। তুমিও চলো গান বুড়ো, আমিও যাব। তোমার এই দেবতা গড়ার কার সাজি আর ফেরেব বাজি হাঁস করে দেব। চলো। হ্যাঁ রে, আমাদের যে সবাই গেল ছেড়ে ধুমকুট পাহাড়ের ধারে। বুড়িমা, তুমি আর তোমরা দু ভাই
চলো, থাকবে আমার ঘরে। কানবুড়ো এসেছে হেথায়, নিশ্চয়ই কিছু করবে উপায়। আমরা ডাইন নই, তা দেবেনি প্রমাণ করে। কোথাও যাব না, বুড়ি মাকে। সবাই গেল দল বেঁধে ওই গড় সায়রের মাঠে। তাকিয়ে দেখে ধুমকুট পাহাড় চূড়োয় আগুন ছোটে। আতঙ্কে কেউ চোখ বুঝল, কেউ বা থরথর কাঁপে। ধ্বংস হবে সবাই বুঝি দেবতার অভিশাপে। সবাই যখন ভীষণ ত্রাসে চলছে প্রমাদ গুনি, এমন সময় ভেসে এলো চরম দৈব বাণী। রাজা প্রজা সবাই শোনো, ওই যে গড় সায়রের মাঠ, এককালে ভরা ছিল জলে, দিঘি দিগন্ত ছোঁয়া বিরাট। ওরি জলে মোর তৃষ্ণা মিত্ত, ছিলাম আমি সুখে সুপ্ত, কিন্তু দিঘি হয়েছে অবলুপ্ত বলি পড়ে পড়ে। রেখেছে ঘিরে অভিশাপ আমার, জলাভাব তাই রাজ্যে তোমার। মিটবে অভাব আর হাহাকার, আমার সায়র দিলে খুঁড়ে। আমার আশিস আবার ঝরবে তোমার দেশের পরে। আমি করি না বিশ্বাস, আমি করি না বিশ্বাস এইসব আজগুবি ব্যাপার। আমি ওই মন্দিরে যাব, এর রহস্য ভেদ করব, ফাঁস করে দেব এসব ভণ্ড দেবতার কারবার। আমি এখনই চড়বো পাহাড়ে, দেখবো গিয়ে দেবতা আমার কি ক্ষতি করতে পারে। এ পায়রা ওই অবিশ্বাসী উনি তাকে চেপে ধর, ও বন্দি কর। ধরা আমি দেব না, চড়বো পাহাড়, ভাঙবো গিয়ে মিথ্যে দেবতার গড়ে। বা আমি ধরা দেব না। এ পায়রা, ওকে তোরা ধর, আলাচ্ছে গিয়ে বন্দি কর। ই হলো কোথায়, কার কি সর্বনাশ হলো? মহারাজ! চেঁচাস কেন? কি হলো? ভয় পিলে আমার চমকে গেল। সেপাই হয়ে খালি ভয় দেখানো তোদের কাজ। মহারাজ হয়ে গেল সর্বনাশ। পাহাড়েতে ধস নেমেছে। এই গুণিন ভায়া ধসের নিচে চাপা পড়েছে। পাতাল তলায় তলিয়ে গেছে তার জ্যান্ত লাশ। হায় মরল গুণিন। দেবতাকে অবহেলা করে দেবতার রোষ তার মাথার উপর উঠল জোরে। দেবতা রুষ্ট হলে বাঁচবে না কেউ দেশে। দেবতা দুষ্ট হলে রক্ষা পাবে শেষে। দেবতাকে খুশি করতে একসাথে জয়ধ্বনি কর। জয় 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 গিরিপতি পাহাড়েশ্বর। দেবতার স্বপ্ন বুকে ঢাল রে অঢেল জল। দেবতা উঠলো জেগে, দেশ হলো চঞ্চল। দেবতার ইচ্ছে পূরণ করতে সবাই দলে দলে খোড় গড় সায়র। জয় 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 গিরি পিতা পাহাড়েশ্বর। দেবতা পাহাড় কাঁপিয়ে করেন হুঙ্কার। দেবতা আকাশ ফাটিয়ে করেন চিৎকার। দেবতার বুকের জ্বালা করলে হেলা, ধ্বংস হবে উঠবে তুফান ঝড়। জয় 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 গিরিরাজ, জয় পাহাড়েশ্বর।
দেবতা উঠল জেগে উঠল ধরতে দুলে দুলে দেবতার পিয়াস মিটবে গড় সায়রের জলে জলে সায়রকে নতুন করে তলরে গড়ে বর্ষার পানিতে সায়র ভর জয় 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 গিরি দেবতা পাহাড়ের সর পাহাড়ের সর কেটে যাই আর পাথর ফাটাই আজ এসেছে যে করে মেরে ডাক আয় মাটি কেটে যাই আয় পাথর ফাটাই আজ এসেছে যে করে মেরে ডাক হাজার বছর পরে দেবতা জেগেছে করে এসেছে যে তাহার আদেশ গড় সায়রের মা পুরে বানাবো বিরাট আর জল যার হবে না শেষ গড় সায়রের মা পুরে বানাবো বিরাট আর জল যার হবে না শেষ আছে মোদের ভরসা দেবে তার পিপাসা মিটাবে সে সায়রের জল তার আশিস পেতে ওরা দিনে ওরা দিন কাজ করে চলিল তার আশিস পেতে ওরা দিনে ওরা দিন কাজ করে চলিল কাজ করে চলিল কাজ করে চলিল সায়র খোঁড়ার পালা হলো শেষ। শুরু হলো অধীর প্রতীক্ষা সবার। নাববে কবে ঘন ঘোর বর্ষা আবার? গড় সায়রের অতল স্পর্শী খাদ জলে ভরে উঠবে অবশেষ। কাজল কালো বাদল দল বেঁধে সব আসছে ভেসে ওই পথের গর্জনে ক্ষণে ক্ষণে বিজলি চমকায় বর্ষায় ওই বর্ষায় ওই বর্ষায় ওই বর্ষায় ওই বর্ষায় ওই বর্ষায় শত শত শন বইছে হাওয়া আসছে ভেসে ভিজে মাটির গন্ধ বৃষ্টি এলো অন্তরে আজ কি দারুণ আনন্দ বৃষ্টি এলো অন্তরে আজ কি দারুণ আনন্দ ঝরঝর ঝরঝর ঝরছে বাড়ি পড়ছে সায়র জল করে থই থই বর্ষায় এলো বর্ষায় এলো বর্ষায় এলো বর্ষায় এলো
একটু দাঁড়াও ভাই। এ কি পিট্টু, ছোট্টু, রাজকুমারী হাজির যে সবাই, আর সঙ্গে একে। ও হো, বিজ্ঞানী, বিজ্ঞানী যে। গান বুড়ো, আমাদের তুমি দিতে পারবে না ফাঁকি। আমরা ধরে ফেলেছি তোমাদের চালাকি। রাজকুমারী দিদি আর আমরা দুজন উঠেছিলাম ধুমকুট পাহাড়ের চূড়াতে, ঢুকে পাহাড়ের স্বরের ভাঙা গড়ে ওই বিজ্ঞানী দাদাকে ধরে ফেলেছি একদম হাতে নাতে। সত্যি বলুন তো বিজ্ঞানী মশাই, কষ্ট করে জানতে চাই, বিজ্ঞানী হয়ে ছড়ালেন কেন অন্ধবিশ্বাস? গড়সায়রকে খোঁড়ার জন্য উপায় আর ছিল না অন্য। দেশে জলাভাবের আসল কারণ ভিন্ন, বললে সবাই করত অবিশ্বাস। আমি জানি কারণগুলো। ভূগর্ভের জলের সঞ্চয় শেষ হয়েছিল দীর্ঘ বছর ধরে করে করে জলের অপচয়। সায়রকে বাঁচিয়ে তুলে বৃষ্টির জল আটকে ফেলে আবার গড়া হলো ভূস্তরে জলের বিশাল সঞ্চয়। তাই তো আবার জল ফিরেছে দেশের সমস্ত কুয়োয়। দেবতার অভিশাপ, ডাইনির মন্তর, এসব জলাভাবের কারণ নয়। তাই তো বলি, বিজ্ঞানের জয়। থামুন মশাই, কুসংস্কার নাশ করতে হলো নকল দেবতার বেশ ধরতে। এবার মিথ্যে দেবতার মোহ সবাইকে ঘিরে ধরবে। রাজকুমারী, দেবতা দেবতা আর জাগবে না, দেবতা চিরতরে ঘুমিয়ে যাবে। দেবতা আছেন চরাচরে, সব সত্তার অন্তরে, সত্য, শিব আর সুন্দরের মাঝে। দেবতা আছেন জ্ঞানী, দেবতা আছেন প্রাণী, দেবতার বাঁশি চিরন্তন ওই বাজে। রাজকুমারী, সব প্রাণী জ্বালাতে হবে জ্ঞানের আলো, ঘুচবে তবে কুসংস্কারের অন্ধকার কালো। রাজকুমারী, আপনার সাহায্য পেলে আমি দেব সবার প্রাণে জ্ঞানের আলো জেলে। এই তো চাই বিজ্ঞানী মশাই, এই মহান কাজে তোমাকে আমি পাশেই চাই। পিট্টু আর ছোট্টুকে এবার ঘরে ফিরতে হবে। বুড়ি দিদিমাকে ছাড়বো না, সেও আমাদের সাথে যাবে। চলে যাবে? তোমরা চলে যাবে? কথা দাও, কথা দাও ভাইরা, আমায় মাঝে মাঝে দেখতে আসবে। তোমায় কি ভুলবো দিদি, তোমার স্মৃতি মনের মাঝে সারাক্ষণটি ভাসবে। চলল দু ভাই চলল ফিরে আপন ঘরের পানে, চলল দু ভাই চলল ফিরে আপন ঘরের পানে। বুড়ি মাও যে সঙ্গে গেল ভালোবাসার টানে, চলল দু ভাই চলল ফিরে আপন ঘরের পানে। ওরে ছোড়ারা, দুপে ঘোড়ারা, আবার ফিরে এলি, সঙ্গে আবার এ কাকে জুটালি? দিদিমাকে নিয়ে এলাম মামার বাড়ি থেকে। এক মানিক হারিয়ে পেলাম চুনি পান্নাকে। তোমার চুনি পান্না দুটি মাকাল ফল, নেই লেখাপড়া, ছন্ন ছাড়া, দুনিয়াতে বিকল। ওরে ছোড়া, ছন্ন ছাড়া করিস লেখো লেখা পড়া, দাঁড়া দিচ্ছি কান মুলে। ও দিদিমা, কান মুলো না, এমন ভুল আর হবে না। কথা দিচ্ছি পড়তে বসবো দুই ভাইতে মিলে। এই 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 ঝোলায় আমার রাখা আছে বর্ণ পরিচয়, আজ তোদের হাতে খড়ি হবে। দুইজনেতে আমার সাথে পাঠশালাতে আয়। হ্যাঁ, পাঠশালার পড়া চুকিয়ে ফিরলে খাবো মুড়ি, কাঁচা লঙ্কা আর বেগুন পোড়া। পণ্ডিত,
তুমিও এসো, রাচ্ছি ভাত, হিং বিড়ি ডাল, পোস্ত বড়া। চলল দু ভাই আনন্দেতে পাঠশালারই পানে, নিরক্ষরতার অপমান পড়ল তাদের মনে। চলল দু ভাই আনন্দেতে পাঠশালারই পানে। গেল বিট্টু গেল ছোট্ট, তারা করলো এবার পণ। জ্ঞানের প্রদীপ জেলে আলোয় ভরবে আধার মন। দীপ শিখায় জ্বালবে আলো লক্ষ আধার প্রাণে। ও দীপ শিখায় জ্বালবে আলো লক্ষ আধার প্রাণে। আশার সূর্য উঠিয়ে দেবে নিরাশ মন গগনে। চলল দু ভাই আনন্দেতে পাঠশালারই পানে। লা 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 লা।